নমস্কার বন্ধুরা, রিতা কিচেন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি চিকেন কষা রেসিপি করব। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো বন্ধুরা, চিকেন কষা রেসিপি করার জন্য এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি বন্ধুরা। রেসিপি করার জন্য কি নিয়েছি আমি একটু বলে দেব। নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে বন্ধুরা 3টে আমি বড় সাইজের পেঁয়াজ এর কুচি করে আমি কেটে নিয়েছি টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, সরষের তেল, লবণ, গরম মশলা গোটা, এলাচ, দারচিনি, লবঙ্গ আছে বন্ধুরা এখানে, তেজপাতা আর বাটা মশলা এখানে নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে বন্ধুরা রসুন আমি একটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা এখানে প্রায় 10টার মতো আমি বেটে নিয়েছি, আদা সামান্য এক টুকরো ছোটো সাইজের বেটে নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে মাখিয়ে নেব মশলার সঙ্গে। দিয়ে দেব লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখানে বন্ধুরা আমি হাফ ভাগ দিয়ে দেব, আর হাফটা দেব না, বেশি হয়ে যাবে বন্ধুরা। দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, সরষের তেল, তেজপাতা, দিয়ে দেবো টক দই, ভালো করে ফেটিয়ে নেব বন্ধুরা। এবার ভালো করে আমি মশলার সঙ্গে মাংসটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা মশলার সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে রেখে দেব প্রায় 15 মিনিটের মতো। বন্ধুরা 15 মিনিট টাইম হয়ে গেছে। এই যে দেখুন মাংসটা মাখিয়ে রাখা। তো বন্ধুরা, আরেকদিকে গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরষের তেল। তেলটা বন্ধুরা এখন গরম হবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, কড়াই চারপাশে লাগিয়ে নেব তেলটা। এবার আমি মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা চাপাটা খুলে একবার দেখে নেব। আরও 2-1 বার আমি লাড়িয়েছিলাম বন্ধুরা। আরও অল্প সময় কষানো হবে, প্রায় 10 মিনিটের মতো আমি কষিয়ে নিলাম বন্ধুরা। আরও অল্প সময় কষাবো। আবারও আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে বন্ধুরা আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিলাম। রেসিপিটা বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা
চিকেন কষা রেসিপিটা কিরকম হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরে এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।